হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। ড্রিম রাব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি শ্রীলঙ্কার এক ওয়াটারফলে। সো বিউটিফুল ওয়াটারফল, অনেক সুন্দর এটা। সবাই দেখুন, উপভোগ করুন। এটা হলো শ্রীলঙ্কাতে অবস্থিত, কলম্বোতে। আর এটা অনেক সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ওয়াটারফল, মনোমুগ্ধকর পরিবেশ, মনোমুগ্ধকর আবহাওয়া, খুব সুন্দর লাগলো। আর প্লিজ আমার চ্যানেলে যদি নতুন হন, প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল। শ্রীলঙ্কার ওয়াটারফল দেখতে খুবই সুন্দর এটা। ঝর্ণা দেখতে কার না ভালো লাগে, আর যদি সেই ঝর্ণা এরকম প্রাকৃতিক ঝর্ণা হয়, মাশাআল্লাহ খুব সুন্দর। পাহাড়ের উপর থেকে পানি আসতেছে, আল্লাহর অশেষ নিয়ামত। আসতেছে, শুধু আসতেছে, এটা বন্ধ নেই। এটা অনেক অনেক বছর ধরে চলতেছে পানি, আল্লাহ জানে কোথা থেকে আসতেছে। ওয়াটারফল সো বিউটিফুল। আর এদিকে দেখো অনেক পাথর, ভিজিটররা অনেক আসছে, পর্যটকরা এদিকে অনেক আসছে। সাইডে পাথর, পরে অনেক সাদা পানি, স্বচ্ছ পানি, কাছের নাই পানিগুলো, অনেক সুন্দর। ইটস অ্যান অ্যামাইজিং ওয়াটারফলস রিয়েলি। এটা হলো শ্রীলঙ্কাতে অবস্থিত, শ্রীলঙ্কার কলম্বোতে। সো নাইস অ্যান্ড বিউটিফুল। এদিকে পাথর, আর এদিকে উপর থেকে পানি আসতেছে, পানি আসতেছে, শুধু আসতেছে। খুব সুন্দর পরিবেশ। আর এখানে অনেক ভিজিটর আসে, অনেক দেশ থেকে ভিজিটর আসে দেখতে। এখানে আছে ওয়াটারফল, আছে সমুদ্র সৈকত, অনেক ভালো ভালো সুন্দর সুন্দর জায়গা আছে। এখানে অনেকেই গোসল করে, অনেকেই ছবি তোলে, অনেকে ভিডিও মেক করে। আমি যেমন ভিডিও মেক করছি। আর এটা হলো সাগর, সি বিচেস ইন শ্রীলঙ্কা। এটা অনেক সুন্দর, সাগরের সুন্দর পরিবেশ। অনেকেই সাগরে গোসল করে, অনেকে সাগরে বাতাস উপভোগ করে। তো আমিও আসছি ভিডিও বানানোর জন্য। অনেক সুন্দর পরিবেশ একটা। তো ভিডিও যদি ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব মাই ড্রিম র্যাপ চ্যানেল, এবং আমাদের সব ভিডিও আপনাদেরকে দেখার জন্য অনুরোধ রইল, ইনশাআল্লাহ। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। সি বিচ অ্যান্ড ওয়াটারফল দুটি অনেক সুন্দর, তাই দুটো একই ফ্রেমে আজকে বন্দি করলাম। আশা করি সবাই অনেক ভালো লাগবে। খুবই সুন্দর এই দুইটা। তো আজকের ভিডিও যদি ভালো লাগে, আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের প্রতিটা ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আর ড্রিম রেড চ্যানেলকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও। আসসালামু আলাইকুম।